হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই মুহূর্তে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি রয়েছি পপুলার মার্টে, আর এটি অবস্থিত ৭৭ মালিবাগ শহীদ মুক্তিযোদ্ধা ফারুক তাসলিম সড়ক, ঢাকা ১২১৭। তো আজকে আমি আপনাদেরকে সুজুকি GSXR 150 এই একটা নতুন একটা আর কি কালার এই শোরুমে এসেছে কিছুদিন আগে আর কি, সেই বাইকটি সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। আসলে এটি মূলত কোনো আনঅফিসিয়াল বাইক, আর আপনারা দেখতে পাচ্ছেন এটার যে কালারটা একদমই আনকমন একটি কালার বলা চলে। ব্ল্যাকের মধ্যে আর কি তারা ব্লু একটা কালার দিয়েছে, আর মাঝখানে মাঝে মাঝে কোথাও কোথাও একটু সিলভার কালার রয়েছে। তো আজকে আমরা এই বাইকটি সম্পর্কে বিস্তারিত জানবো। ভিউয়ার্স, আমরা সকলে জানি যে সুজুকি GSX-R এটা হচ্ছে গতির রাজার বাইক, আর এই বাইকে ডাবল চ্যানেল ABS ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট যে ডিস্কটা দেখছেন এটা কিন্তু 290 মিলিমিটারের একটা ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে, আর সেই সঙ্গে এটার ফ্রন্টে কিন্তু আপনার টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাবেন। আর এই বাইকটাতে আসলে যে গ্রাফিক্সটা রয়েছে খুব বড় করে সুজুকি লেখাটা পুরো বাইকের কিটার উপরে লেখা রয়েছে। আর ইঞ্জিন, আপনার এই বাইকে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার 149 সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটাতে 4টি ভালভ ব্যবহার করা হয়েছে। এই বাইকের ম্যাক্স টর্ক কিন্তু 14 নিউটন মিটার, এবং এটার যে ম্যাক্স পাওয়ারটা এটা কিন্তু অনেক হিউজ পাওয়ার দেওয়া আছে। 18.9 bhp, 10,500 RPM দেওয়া হচ্ছে। আর এই বাইকে আসলে রেয়ারে কিন্তু ছোটো একটা ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, যেটা সাইজ 187 মিলিমিটারের, এবং রেয়ারও কিন্তু ABS ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং সেই সঙ্গে রেয়ার যে টায়ারটা রয়েছে এটা কিন্তু 130 সেকশনের একটা টায়ার ব্যবহার করা হয়েছে। আর এই বাইকে যে রেয়ারের সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে আপনারা দেখছেন এটা কিন্তু অ্যাডজাস্টেবল, যেটি 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে এই বাইকে। আর এই বাইকে আসলে টেল লাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এটা কিন্তু সিটিং পজিশনটা একদম ছোট, আর রেয়ারে কিন্তু এটা LED টেল লাইট ব্যবহার করা হয়েছে। আর এখানে 150 ব্র্যান্ডিং করে লেখা রয়েছে। রাইডিং সিটিং পজিশনটা একটু বড় রয়েছে, মোটামুটি বড়, কমফোর্টেবল রয়েছে। আর এটা যে ফুয়েল ট্যাঙ্কটা দিচ্ছেন 11 লিটারের ফুয়েল ধরে ছোট্ট একটা ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে। আর এটাতে কিন্তু 3 পার্ট হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। আর এটাতে একটা ইঞ্জিন কিল সুইচও আপনারা পেয়ে যাবেন। তো আমি খুব শর্টকাট করে একটু বলতেছি আপনাদেরকে। আর মিটারটা একদম ফুল ডিজিটাল একটা মিটার, এটা সকলে জানি। আর এটা যে ফ্রন্ট লাইটটা এটা 2টা পার্ট দেওয়া হয়েছে, এবং 2 পার্টে এখানে LED হেডলাইট ব্যবহার করা হয়েছে, LED DRL রয়েছে, এবং সেই সঙ্গে ইন্ডিকেটার যে লাইটগুলো রয়েছে সেগুলো একটু হ্যালোজিং ব্যবহার করা হয়েছে। অনেকক্ষণ বকবক করলাম, তো এখন আসলে বাইকটার আমি প্রাইস আপনাদেরকে জানিয়ে দিই। তো অফিসিয়াল বাইক সিভিউ কন্ডিশনে কিন্তু বাইক এটা, আর বাইকগুলোর প্রাইস বর্তমানে আপ ডাউন হয়ে থাকে। আর এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে 4,30,000 টাকা। আর এই শোরুমে আসলে আপনারা এই বাইকটি ছাড়াও আরও অন্য অন্য বাইকও আপনারা কিন্তু এই শোরুমে পেয়ে যাবেন। তো আজকে আমি সুজুকি GSX-R এই 150 এই বাইকটি সম্পর্কে একটু আপনাদের জানালাম। ভিউয়ার্স, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই শোরুমের নাম এবং অ্যাড্রেসটা দিয়ে রাখবো। আর অবশ্যই যাদের এই সিভিউ কন্ডিশন সুজুকি GSX-R 150 আনকমন বাইকটি প্রয়োজন তারা অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।